এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে একদম অন্য রকমের একটা ভিডিও নিয়ে চলে এসেছি। বেশ কিছুদিন ধরে কিন্তু ফেসবুক, ইউটিউবে এক ধরনের ভিডিও চলছে, সেটা হচ্ছে ঝাল নুডলস। মানে যেগুলো কোরিয়ান নুডলস হয় সেগুলো নাকি মারাত্মক ঝাল হয়। আমি অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম, তো আজকে এটা বানিয়ে দেখবো আদৌ এটা এতটাই ঝাল কিনা। এটা এখন আমি গিয়ে বানাবো। তো চলো, আজকে ভিডিওটা কিন্তু ধামাকা হতে চলেছে। জলটা হালকা গরম হয়ে এলেই নুডলসগুলোকে এর মধ্যে দিয়ে দেব। আর কিন্তু এর এক একটা প্যাকেটের মধ্যে এরকম স্যুপ আর এক একটা করে কিন্তু ফ্লেক্সের প্যাকেটও দেওয়া থাকে। এবার খুব ভালো করে যে সিদ্ধ হয়ে যাবে তখন কিছুটা জল ফেলে দিয়ে তার ওপর থেকে মিশিয়ে নেব স্যুপটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে সার্ভ করার আগে এর ওপর থেকে কিন্তু ফ্লেক্সগুলোকে ছড়িয়ে নেব। এ নাও ঝাল নুডলসটা। হ্যাঁ, দেখি তো কেমন খেতে। এটা নাকি সব থেকে বেশি ঝাল। খেয়ে দেখো তো কিরকম। ঝাল আছে হালকা, একটু খেয়ে দেখো। আমি ট্রাই করছি, দেখবো কেমন। নাও নাও নাও, একটু নাও। ঝাল আছে। ঝাল আছে। এই একদম। আমি নিজে নিচ্ছি, আমি নিজে আচ্ছা, নিজেই নাও। এই একদম অল্প নিলে হবে না। ওই এটা কি আমি এখন কিভাবে খাবো? ঝাল আছে, মানে ঝালটা কিরকম ঝাল বলবো, মুখ পোড়ানো ঝাল। মানে সবার আগে যেহেতু ঠোঁটে লাগছে, ঠোঁটটা জিভটা না পুড়ে যাচ্ছে, মানে তাও খাচ্ছি। জানি না, সত্যি মারাত্মক ঝাল। এতটা ঝাল আমি বুঝতে পারিনি। দাঁড়া একটু। আচ্ছা, যারা এটা খায় তারাও ঠিক এরকম ভাবে ঝালে সাঁচায়। মনে হয় যে এরকম কেন করছে। ঠোঁটের সাইড দিয়ে পুরো জ্বলে পুড়ে গেল। মানে মারাত্মক ঝাল। কি বলেন? আমার মা খেয়ে কি বলে দেখি। ঠোঁটে লাগাবে না, জিভে লাগাও। এখনো বুঝতে পারিনি। না ওরে বাবা রে, বাবু পেট জ্বলে যাবে, এগুলো ফেল। মুখে হাত দিয়েছে। আমার লিটারালি চোখ থেকে জল পড়ছে। নাও একটু খাও। তোর কি মাথা খারাপ? আমি ফালা। খেতে ভালো লাগছে না, খেতে ভালো লাগছে। এই সুমিতকে ডেকে একটু খাওয়াই। আমার একটা বন্ধু আছে, তাকে ডেকে একটু খাওয়াই। হ্যালো, একটু বাড়িতে আয় না, আয় না। 2 মিনিট আয়, এসে দিয়ে চলে যা। আমার বন্ধুটাকে ডেকেছি, ওকে বলবো না এটা কি নুডলস। এই দুটো চামচ আলাদা রেখে আমি অন্যটা চামচ এনে দিচ্ছি, কারণ আমি একা কেন সহ্য করবো। না, দারুণ চাউমিন বানিয়েছে। এই চাউমিন খাওয়ার জন্য ঠান্ডা হয়ে গেছে, জমে গেছে। আমি খাইয়ে দেবো। সবার খাবার মিঠা হতা হ্যায়, ঝাল তো এখন বুঝতে পারিস নি। আরেক চামচ। না না না, এমনি জ্বালা করছে মুখ এই খাওয়াতে মাঠে গেছি। এই না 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 ভাই, না। এই ছেলেটা ঠিক করেছে, মুখে দিয়ে গিলে খেয়ে নিয়েছে। তোমরা এত ভালোবাসা খাওয়াচ্ছে, আমার তো ডাউট লাগে। তবে একটা জিনিস কি জানিস, কিছু তো একটা করবো। আগেই হয়ে গেছে ইনস্ট্যান্ট ঝাল। তো যারাই খাওনি তারা একবার খেয়ে দেখতে পারো, ট্রাই করে দেখতে পারো। এইটুকু রয়েছে পড়ে, আর খাওয়া যাচ্ছে না। আর খাওয়া যাচ্ছে না। তো চলো, আজকে ভিডিওটা এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, চ্যানেলটার পাশে থেকো, সাপোর্ট দিও, তাহলে আরো এগিয়ে যেতে পারবো। তো চলো, আজকের মতন টাটা। খুব শিগগিরই দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে।